যেইভাবে বৃষ্টি ধরছে মনে হয় না যে 1-1.5 ঘন্টা 2 ঘন্টার ভিতরে বৃষ্টি কমে যাবো। দেখেন মানে আকাশ পুরো কালো হয়ে গেছে, এমন ভাবে কালো হয়েছে, মানে আকাশের এমন পরিস্থিতি আপনি দেখা বুঝতে পারবেন না যে কি পরিস্থিতি। পুরো আকাশ কালো হয়ে গেছে। যদি বাংলাদেশ হইতো তাহলে এতক্ষণ মানে এই রাস্তা পুরা বৃষ্টির পানিতে পুরা ডব ডব করতে বললা, মানে সাগর হয়ে যেতে বললা। 3 দিন আগের থেকে নিউজ বাতাস আছে বৃষ্টি হইব, এখন পর্যন্ত। তবে আজকে সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে আর কি। তো যে অবস্থা দেখতেছি আল্লাহ ভালো জানে। দেখেন পুরা বৃষ্টি, মানে বৃষ্টি পড়তেছে, বৃষ্টি চালু হয়েছে। বাইরের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। বাইরে তো মানুষ নামতে পারতেছে না। দ্বিতীয় কথা, যে পরিস্থিতি চলতেছে এখানকার খুব টাইট যেতেছে। কাজ কাম নাই, খাওয়া দাওয়া নাই, রুম ভাড়া নাই। একটা মানুষ 3 মাস 4 মাস ধরে রুম ভাড়া দিতে পারে না। কি একটা ঝামেলা হইতেছে আছে ভাই, একমাত্র উপর আল্লাহ ছাড়া কেউ জানে না। বাংলাদেশের মানুষ তো মনে করে যারা প্রবাসে থাকে তারা হাজার হাজার টাকা ইনকাম করতেছে, দিনে রাইতে কাম করতেছে। দেখেন ভাই কি পরিমাণে বৃষ্টি আইতেছে। দেখেন মানে আধা ঘন্টা কাজের জন্য এক জায়গায় আসছিলাম আর কি। কাজ কি করুম ভাই, কাজ মাস খালি বালি, কাজ করতে মন চলে। দেখেন বৃষ্টির অবস্থা, দেখেন বৃষ্টি, দেখেন বাড়ি প্রচুর বৃষ্টি আছে। মানে এখানকার বৃষ্টি হইলে প্রচন্ড পরিমাণ বাতাস হয় আর এত শীত হয়, শীতের মানে কোনো তুলনা করা যাবে না। যেমন শীত এমন বাতাস এমন বৃষ্টি। তো সবাই দোয়া করবেন। আসল কথা হচ্ছে প্রবাসীরা অত বেশি ভালো নাই। যারা মনে করেন প্রবাসে যারা আছে তারা অনেক ভালো আছে, প্রবাসীরা কিন্তু অত বেশি ভালো নাই। তো সবার কাছে আবেদন আমার, সবাই প্রবাসীদের জন্য দোয়া করবেন। যেভাবে বৃষ্টি ধরছে মনে হয় যে পুরা দেশটা 1 ঘন্টার ভিতরে পুরা ডাবে আলাবে, এরকম মনে হয়। দেখেন আকাশ পুরা কালো হয়ে গেছে, মানে সব কাজ কাম তো বন্ধই। কি একটা জ্বালার ভিতরে যে আসি, উপর থেকে বৃষ্টি। কি অবস্থা, 3 দিন আগের থেকে বৃষ্টি আইবো আজকে সকাল থেকে যে বৃষ্টি শুরু হয়েছে এখন পর্যন্ত বৃষ্টি বন্ধ হয় না। আল্লাহ যাতে সবার হেফাজত করে। এইসব দেশে যদি টানা বৃষ্টি হয় ভাই অবস্থা খারাপ হয়ে যায়, বুঝছেন? কেমনে কমো, সব তাবুকের দেশ তো, আল্লাহ যাতে হেফাজত করে।